ছবির উপরে যে পাটা দেখা যাচ্ছে দুইটা পা, এই পা একটু টাচ করুক যাদের এসএসসি পরীক্ষা। আপনার কাছে দোয়া নেবেন না কেউ? মিনময় তোমার পা তো কালো, দোয়া করলে তো লাভ হবে না, মানে তোমার দোয়া দিয়ে তো কাজ হবে না। আরেকটু দেখো, মাত্র মেট্রিক পরীক্ষা দিবে এরকম দুজন আসলো, তুমি একটু পাটা দেখাও। তাই নাকি? কে কে? তুমি দাও না আগে, দাও ভাই, না ভাই, এগুলো ধরে দোয়া করো। আরিফ, টাচ করো, টাচ করো। আচ্ছা, তুমি পায়ের ছবি সরাইতে পারো। এখন কথা হইতেছে যে যারা এবার মেট্রিক পরীক্ষা দিবে তারা কালকে নক দিয়ে বললো ওদের দোয়া লাগবে লাইফে আসতে, লাইফে এসে দোয়া করে দিতে। আরো কি সব পরামর্শ চাইলো। এখন তোমার কি মনে হয় যে আসলে পরামর্শ দেওয়ার মধ্যে কিছু আছে এদিকে? পরামর্শে কি আছে ভাই? এসএসসি পরীক্ষা পোলাপেন এমন ভাব করতেছে যেন ফুলসিরাত পার হতে যেতেছে। মানে দিবে এসএসসি পরীক্ষা এমন ভাব করতেছে যে ওর বিসিএস পরীক্ষা এসে গেছে। আমার মন চায় যে ভাই সবটিতে তোরা পারে। এটা তো এত ভাব ধরে না তুই ভাই। দিবি আমি এসএসসি পরীক্ষা, তোর কি আর দোয়া লাগবে তোর, আমারে বুঝা। ইত্যাদি ইত্যাদি, আরে বাপ রে বাপ, মানে জমিদার। এক্সকিউজ দেয় না যে ফেসবুকে আসতে হবে। বিয়ে করে তারপর মানুষ ফেসবুকে এসে ফটো আপলোড দেয়। মানুষ বিয়ের রাতে ফেসবুকে এসে, তুই শালা এসএসসি পরীক্ষা দিবি, তুই দোয়া চাস ফেসবুক করে যাবি। মানে চিন্তা করা যায় মানে কিরকম। আপনার এসএসসি পরীক্ষা দেয়নি, আর ওরা আমাদের সময় জানি ফেসবুক ছিল। ওরা এমন পার্ট নিতেছে যে আব্বা মা মরে গেছে। হ্যাঁ, এগুলো কোনো মানে হয়? মেট্রিক পরীক্ষা তো আমরা আগের রাত্রে মান্না ছবি দেখছি, পরের দিন সকালবেলা যে অঙ্ক পরীক্ষা দিছি, এটাই তো হইতেছে। আর ওরা ভাই আমি কষ্ট দেখলাম, সরি, মান্নার কষ্ট দেখছিলাম। কষ্ট দেখছেন আপনি? কষ্ট দেখলাম, কালকে রাত্রে দেখলাম জাম্মা জান দেখলাম, তার আগের দিন দেখছি তোমার যে ধর, এটা দেখলাম। মান্নার ছবি আমি প্রায় দেখি, কিন্তু কথা হলো যে আমাদের সময় আমরা মান্নার ছবি দেখে ওই অঙ্ক পরীক্ষা দিচ্ছি এসএসসি তে। হ্যাঁ, আর এখনকার পোলাপান যে পার্ট নিতেছে যে ওদের পরীক্ষা, ওদেরকে অনেক দোয়া করে দিতে হবে, ভাই আর কথা হচ্ছে না, আল্লাহ জানে কি হবে, এই সমস্ত কথাবার্তা বলে। রাগ লাগে না? অদ্ভুত অদ্ভুত আচরণ, অদ্ভুত, মানে পুরাই অদ্ভুত আচরণ। এর এতদিন আপনার আশেপাশে থেকে শিখোটা কি? শিখে নাই, কিছু শিখে নাই। মাইক দেওয়া দরকার। তুমি বলো, যারা যারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে ওদের উদ্দেশ্যে কিছু বলো তুমি। আমি চাটা খাই একটু, চাটা মানে চা খাই আর কি। ভাই আমিও এই যে খাবেন নাকি? আমি এই যে মাত্র নিলাম, এই যে আপনি দেখি সব সবুজ হয়ে আছে। হ্যাঁ, সবুজ হয়ে আছে। আচ্ছা ভাই, আমরা একটু কমেন্ট পড়ি। কমেন্ট আছে নাকি? আলফাজ নাহিদ, আমার কমেন্টটা একটু পড়েন। পড়া হয়ে গেছে। মিনহাজুল আবেদিন, আমরা কি এসএসসি দেই নাই? আচ্ছা, ও কিন্তু এসএসসি দিছে কিনা আমার সন্দেহ আছে ভাই। কে? মিনহাজুল আবেদিন। ও যদি ওদিনকে ওর কলেজের আইডি কার্ড দেখাইছে, আমার মনে হয় আইডি কার্ডটা ফেক। ওই কিসের মেট্রিক দিছে আমার তো মনে হয় না। তাই নাই, তাই নাই, ও প্রাইমারি স্কুলের ছাত্র। আচ্ছা, এখন তুমি কমেন্ট একটু পরে পড়ি, আমরা আমরা আগে ওদের বলি, আমরা ওদের পরামর্শ দিই, কিছু কুপরামর্শ দিই। তুমি শুরু করো। পরামর্শ, পরামর্শ তো পরামর্শ, এর মধ্যে আবার সু আবার কু আর সেটাই, ওরা আমাদের বলতেছে আমরা মেট্রিক পরীক্ষা দিব, আপনি আমাদের কিছু সুপরামর্শ দেন। আমার কথা হইলো, তোর আমি পরামর্শ দিব, এটা সু হোক বা কু হোক, তোর কি? কষ্ট করে বলতেছে আমি লাইভে আইছি, আমি এমবি যাবে আমার, ফোনে চার্জ যাবে আমার, আর ওরা পার্ট নিতেছে এরকম ভাবে যে ওদের মানে কি বুঝতে যেতেছে তারা, ভাষা আন্দোলন হবে ওদের, ওরা দোয়া চাইতেছে, ভাবা যায় এগুলা? না না না, একদম না। আমি এবার এসএসসি পরীক্ষাতে এটাই বলতে চাই, তোমরা ফেসবুক থাকবা, ফেসবুক অ্যাক্টিভ থাকবা, আমাদের পেজে লাইক করবা, কমেন্ট করবা, আমাদের লাইভ দেখবা, আমরা যে সমস্ত লিঙ্ক দিব লিঙ্ক ক্লিক করবা, তারপর তোমরা মেয়েদের সাথে ইউনিভার্সিটি চ্যাটিং করবা, আর রাত্রে কিছু সময় রাখবা পড়ার জন্য, ওই সময়টা তোমরা পড়বা। মানে এটা তো সকালবেলা পড়া, এটা পরীক্ষার দিন সকালে পড়া যাবে। তোমার মনে আছে মৃন্ময়, আমাদের সময় আমরা কি করতাম, ওই সকালে বই পড়তাম, সকালে পড়তাম। আর আমার মনে নাই,
পাশে কারণ এক আপনি মেয়ে যখন পাস বসছিল করছেন আমার তখন আমার মনে নাই আপনি কি করে পরীক্ষা দিচ্ছেন। আমার পাশে এক মেয়ে বসতো, সে আবার ওই যে আছে না এক জায়গা থাকে যে ওইখানে তোমার কাগজ টাগজ কেটে নিয়ে যেত। আমি বলতে পারবো না তোমাকে, আমার লজ্জা লাগতেছে। বাট একটা জায়গা না তো, ওদের তো দুইটা তিনটা জায়গা, কোন জায়গাটা? একটা একটা জায়গা আছে, এটা একদম সামনে, একদম উপরে। এইখানে তারা কাগজ রাখতো আচ্ছা উপরে। একদম সামনে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, উপরের দিকে আর কি। আমি বুঝতে পারছি। মাথার উপর না আবার। তো হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি কোন জায়গায়। ওইখানে তারা এটা রাখতো, এমনকি মোবাইল রাখতো, মোবাইল কাভার শুদ্ধ রাখতো, আর মোবাইল একটা কাভার থাকতো বড়। ওই সময় তো মোবাইলের ব্যাক কাভার কেমন জানোই তো, বড় বড় মোবাইল। আপনি যখন এসএসসি পাস করছেন তখন মোবাইল বের হয়েছিল ভাই? হ্যাঁ মোবাইল ছিল তখন, আমি তো ওই যে কত 2010-এ এসএসসি দিলাম। কি কর না কর। হ্যাঁ আমি ছোট তো, অনেক ছোট না, আমি তো এখনো প্রেম করতে পারবো আপনি ক্লাস বয়স 8-এর কত? মেয়ের সাথে। আপনি আপনি বয়স সময় বাচ্চা বাচ্চা মেয়ের সাথে ফোন করার ধান্দা করতেছেন, এটা কিন্তু পাবলিক বুঝে। না না না, আমি তো আর এই যে এই যে ছোট ছোট রিসেন্টলি পরীক্ষা বাচ্চারা দিলাম। আপনাদের দেন, একটা ছাত্রী ছাত্রী মাইরা খাইতে পারেন না। আপনি দেখবেন, আপনি আপনার নজর থাকবে উপরের দিকে, এবং বিসিএস পাস টাস করছে এই ধরনের মেয়েদের দিকে, এই ধরনের আপুদের দিকে আপনার নজর থাকবে, না না যেখানে আমাদের নজর পৌঁছায় না। শোনো, আমাদের যুগের আমাদের মেয়েরা, নজর যেখানে পৌঁছায়, না না সেখান হবে থেকে না, শুরু হবে। তোমাকে বিষয়টা ওইখান বুঝাই থেকে বলি। আসলে নিচে আমাদের আমাদের এটা কোন সময়কার, ধরনের কথা? লেট মি ফিনিশ ভাই, আমাদের সময়কার মেয়েরা পড়ালেখা অতটা মানে বেশি দূর যায় না, এরা অল্প সময় বিয়ে করে ফেলছে, কেউ আবার বাইকে বিয়ে করছে, মানে অনেক ব্যাপার। আর এই যুগের মেয়ে যারা এখনকার সময়ের, এরা আবার পড়ালেখা কমপ্লিট করে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হইতেছে, মানে জন্ম হওয়ার পরেই যে ডাক্তার, জন্ম হওয়ার পরে ইঞ্জিনিয়ার, আবার জন্ম হওয়ার পরে সে তোমার সায়েন্টিস্ট, বিভিন্ন রকম নাম এসেছে, টাইটেল এসে পড়ে। তো এই জন্য আমি চিন্তা করছি যে আমি মানে ছোট মেয়ে বিয়ে করবো এই এই যুগে। জেনারেশনের ভাগ নিয়ে চলে। সরি। এই জন্য আপনি এখন এই জেনারেশনের পোলাপানের ভাগ মেরে খাইবেন। না না, কারো বাদ মারতেছি না, কিন্তু আমি আমার নিজের একটা গতি করতে চাচ্ছি। তুমি তো জানি আমি কোনো প্রেম টেম করি না, আমি সিঙ্গেল, এটা তুমি জানোই। ইভেন হ্যাঁ, লাইভে খুব অনেক, ভালো না। লাইভে অনেকে আছে, একজন আছে, তার সামনে আমি বলতেছি আমি সিঙ্গেল। তো এস দিয়ে নাম। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা এসএসসি পরীক্ষা যারা দিচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলবো, অনেকক্ষণ বললাম। আমি আব্বা আমার চা দিয়ে মধ্যে, ওটা যে আমি তার মুখের মধ্যে ফিকা মারি। আঙ্কেলের সাথে বেয়াদবি করছেন আজকে সারাদিনে? হ্যাঁ। আঙ্কেলের সাথে সারাদিনে বেয়াদবি করছেন কোনো? না না, আমি কিছু করিনি তো। আচ্ছা ভাই, কথা হইলো আপনার দুপুরে, আব্বা কেন আপনার আজকে কেন? দুপুরে যায় আব্বারে বললাম যে আমি কাবাব খাবো, আমার টাকা দাও 200। আমার বলতেছে যে আমি বাড়ি ভাড়া আনতে যাই, আমি ওই হাইটা যাই, হাইটা আসি, তুমি কাবাব খেতে যাবো, 200 টাকা তোমার ডেলি খরচ লাগে। মানে খুব ঝাড়াঝাড়ি, মানে এমন ভাব করলো যে আমি ফকিনের পোলা। এই প্রসঙ্গে না যাই আমি। আচ্ছা ওকে।